কালকে সব কয়টাকে ডান মাথা করে দিয়েছি। I mean trimming. সাথে অপর যেটা গাছ ছিল সেটাকেও ট্রিম করে দিয়েছে, কারণ এটা ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে গেছিল। ট্রিম করার পর এসে দেখেন ছোট ছোট পাতা হচ্ছে, আবারও ঝোপালো হয়ে ফুল ফুলবে সবগুলো। আর ওই কাটিংগুলোকে আমি ঘর সাজানোর কাজে ইউজ করতেছি। কিছু করতে হবে না, জাস্ট পানি দিয়ে আমরা এই কাটিংগুলো রেখে দিয়েছি, প্রায় 1 সপ্তাহের মতন ঠিক থাকবে। কফি কর্নারের সৌন্দর্য বৃদ্ধি করেছে এই কাটিংগুলো।